অল টাইম আমি তোমাদেরকে গেমিং আর এডিটিং পিসি বিল্ড সাজেস্ট করি। আর এই পিসি বিল্ডগুলো যেই কম্পোনেন্টসগুলো বা হার্ডওয়্যারগুলো আমি তোমাদেরকে সাজেস্ট করি সেগুলো নর্মাল ডেইলি ইউজেসের জন্য এসেনশিয়াল নয়। ইভেন অনেকের কাছে এগুলো কস্টলিও হয়ে যায়। সো আজকের ভিডিওটা একটু অন্য ধরনের হবে। আজকের ভিডিওটাতে আমি তোমাদেরকে নর্মাল ডেইলি ইউজেসের জন্য একটা পিসি বিল্ড সাজেস্ট করব, যেটা 27 থেকে 30K এর মধ্যে হয়ে যাবে, মানে 27 থেকে 30,000 টাকার মধ্যে হয়ে যাবে, একদম বাজেটে ফিট। নর্মাল অফিস ইউজেস এবং এডুকেশন পারপাসে এই ধরনের পিসি বিল্ড বাজেট ফ্রেন্ডলি এবং সবথেকে বেস্ট। এছাড়া হ্যাংআউটসের জন্য 720p-তে তুমি GTA 5, উইচার 3 এর মতো গেমও এই পিসিটাতে আরামসে খেলে নিতে পারবে। এছাড়া ফটোশপের মতো সফটওয়্যার, ইভেন হালকা ফুলকা এডিটিং সফটওয়্যারও এর মধ্যে তুমি আরামসে চালিয়ে নিতে পারবে। তুমিও যদি 27 থেকে 30,000 টাকা এই বাজেটের মধ্যে একটা পিসি বিল্ড করতে ইন্টারেস্টেড থাকো, তাহলে ভিডিওটা পুরো দেখো। লাইন নাম্বার 19, ওয়ে টু দ্য গেমিং ওয়ার্ল্ড। এই চ্যানেলে আমরা আলোচনা করি গেমিং আর পিসি রিলেটেড কন্টেন্ট। তুমি যদি একজন পিসি এনথুসিয়াস্টিক হও বা গেমিং যদি তোমার হবি হয়, তাহলে অবশ্যই তুমি আমার চ্যানেলটাকে একবার ভিজিট করে দেখো। আমার ভিডিওগুলো যদি তোমার ভালো লাগে, তাহলে অবশ্যই আমার ভিডিওগুলোকে লাইক শেয়ার করতে ভুলো না। আর এই ধরনের অসম কন্টেন্ট পেতে, নিজেকে পিসি টেক কমিউনিটির মধ্যে আপডেটেড রাখতে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমে আসছি এই পিসিটার মেইন পার্ট, সেটা হচ্ছে প্রসেসর বা সিপিইউ। এই পিসি বিল্ডে আমি তোমাদের যে সিপিইউটা সাজেস্ট করছি সেটা হচ্ছে Ryzen 3 3200G। অ্যাকচুয়ালি এটা সিপিইউ না, এটা একটা এপিইউ। এপিইউ মানে অ্যাক্সিলারেটেড প্রসেসিং ইউনিট, মানে এটা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা সিপিইউ নয়। তো যারা এপিইউ সম্বন্ধে জানো তাদের জন্য ভালো, বাট যারা জানো না তাদেরকে আমি বলে দিই, এপিইউ হচ্ছে জিপিইউ আর সিপিইউ এর কম্বাইন্ড একটা জিনিস, মানে ধরে নাও হাইব্রিড একটা জিনিস, ওকে, যেটার মধ্যে অনবোর্ড গ্রাফিক্সও বেশ পাওয়ারফুল থাকে আর এর প্রসেসিং পাওয়ারও ভালো থাকে। ওকে, তো অন স্ক্রিন আমি তোমাদের একটা স্পেক দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা স্পেকটা দেখতে পাবে। তাছাড়া আমি মুখেও কিছুটা বলে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। এই এপিইউটা 4টে কোর আর 4টে থ্রেডের সাথে আসে। এর বেস ক্লক হচ্ছে 3.6 GHz এবং ম্যাক্স বুস্ট হয় 4 GHz অব্দি। এর L3 ক্যাশ হচ্ছে 4 MB। এটা 12 ন্যানোমিটার প্রসেস টেকনোলজির উপর বেস করে বানানো। এর সকেট হচ্ছে AM4। ওকে, আর এই চিপটা আনলক। এই এপিইউটার গ্রাফিক্স ফ্রিকোয়েন্সি হচ্ছে 1250 মেগাহার্টজ, মানে 1250 মেগাহার্টজ। এটা রেডিয়ন ভেগা 8 গ্রাফিক্সের উপর। ওকে, মানে গ্রাফিক্স কোর কাউন্টের 8। রেডিয়ন ভেগা 8 গ্রাফিক্স কেমন তোমরা সবাই জানো। এই গ্রাফিক্সটার জন্যই এটা GTA 5 আর উইচার 3 এর মতো গেমকে 720p-তে 40 থেকে 45 FPS এ রান করিয়ে দেয়। এছাড়া এই সিপিইউটা সাপোর্ট করে ডুয়াল চ্যানেল মেমোরি। ওকে, যেটা 2933 মেগাহার্টজ অব্দি। এই ইপিইউটা তুমি মার্কেটে 7,800 থেকে 8,500-র মধ্যে দেখতে পেয়ে যাবে। এই বাজেটে এর থেকে ভালো কিছু হয় না। যেহেতু এই বিলটার বাজেট এত কম, সেহেতু এখানে আমি গ্রাফিক্স কার্ড ব্যবহার করব না। সেই জন্যই এখানে এপিইউ সাজেস্ট করা, আর যাতে গ্রাফিক্যাল কাজগুলো ভালোভাবে হ্যান্ডেল করা যায় সেই জন্যই এপিইউটা সাজেস্ট করা। এই এপিইউটা এই বাজেট অনুযায়ী সব থেকে বেস্ট। উইদাউট গ্রাফিক্স কার্ড যখন এপিইউ এর সাথে বিল্ড করছি তখন এমডি সব থেকে বেস্ট অপশান। কারণ কি তোমরা সবাই জানো, স্ন্যাপড্রাগন থেকে শুরু করে PS5 এর হার্ডওয়্যার সবই এমডির বেস। এই জন্য এপিইউ বিল্ডে এমডি বেটার অপশান। এরপরে আসছি আমাদের নেক্সট কম্পোনেন্ট, সেটা হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ড এখানে আমি তোমাদের যেটা সাজেস্ট করছি সেটা হচ্ছে MSI এর A320M A Pro Max। এটা তুমি মার্কেটে 4,500 রুপিসের মধ্যে দেখতে পেয়ে যাবে। 450 বা 550 মাদারবোর্ডের সাথে যাবো না, কারণ কি সেটা অনেক বাজেট হাই হয়ে যাবে। বাট এই মাদারবোর্ডটা এই বাজেটের মধ্যে একদম পারফেক্ট, এবং এই এপিইউটাকে আরামসে এটা হ্যান্ডেল করে নিতে পারবে আর তোমাকে এক্সট্রা স্পেসও দিয়ে দেবে। তো এই মাদারবোর্ডটার স্পেকটা তোমরা দেখে নাও, অন স্ক্রিন আছে। এছাড়া আমি কিছুটা ডিসক্রাইবও করে দিচ্ছি। এখানে তুমি USB 2.0 এর সাথে 3.2 এরও সাপোর্ট পাবে, মানে USB 2 এবং USB Type 3 দু ধরনেরই সাপোর্ট পেয়ে যাবে। এছাড়া একটা PCI স্লট পাবে, যেখানে তুমি পরে গ্রাফিক্স কার্ড লাগাতে পারো ফিউচারে যদি তুমি আপগ্রেড করতে চাও। এছাড়া M.2 কানেক্টরও একটা পেয়ে যাবে। তুমি যদি হাই স্পিড SSD NVMe মানে M.2 ডিভাইস লাগাতে চাও সেটাও লাগাতে পারবে। এছাড়া এখানে র্যামের 2টো স্লট পাবে। এই বাজেটে তুমি 4টে র্যামের স্লট আশাও করতে পারো না। এই বাজেটের মধ্যে এই মাদারবোর্ড এই ইউপিউটার জন্য একদম পারফেক্ট, এবং এই বিলটার জন্য বাজেট ফ্রেন্ডলি। র্যাম এই বিলটায় আমি তোমাদের যেটা সাজেস্ট করবো, বরাবরের মতো কোর্সের ভেঞ্জেন্স LPX 8GB একটা স্টিক। এই এপিইউটা 3000 mAh এর র্যামকে পুরোটা সাপোর্ট করে না, বাট তুমি 3000 mAh এর একটা র্যাম লাগিয়ে নাও, পরে ফিউচারে আপগ্রেড করলে তোমাকে যে একটা রুম থেকে যাবে। এটা 2933 মেগাহার্টজ অব্দি এটা র্যাম সাপোর্ট করে, বুঝতেই পারছো।
বেশিরভাগটাই ইউটিলাইজ হয়ে যাবে। এই র্যামটা আসে তোমার 2900 থেকে 3000 টাকার মধ্যে, আর এই র্যামটা আসে 10 ইয়ার্সের ওয়ারেন্টির সাথে। আগেও বলেছি, এখনও বারবার বলছি, তোমার যদি 8 GB না লাগে তো এই বাজেটের মধ্যে এটা সব থেকে বেস্ট র্যাম। এই র্যামটার ব্যাপারে আর কিছু বলার নেই। যেহেতু এই বিল্ডটা একটা এপিইউ বেস বিল্ড, তো এখানে আমরা কোনো জিপিইউ ব্যবহার করবো না। ওকে, কারণ কি বুঝতেই পারছো, অনবোর্ড গ্রাফিক্স বেশ পাওয়ারফুল এবং ডেলি ইউজেসের জন্য এর থেকে বেশি কিছু দরকার নেই। তো এরপরে আসছি আমার নেক্সট কম্পোনেন্ট, সেটা হচ্ছে পিএসইউ। পিএসইউ এখানে আমি তোমাদের যেটা সাজেস্ট করবো সেটা হচ্ছে কোর্সেয়ার CV450 80+ বোন সার্টিফাইড। ওকে, এটা আছে 3 ইয়ার্সের ওয়ারেন্টির সাথে। দেখো, পিএসইউ এর ক্ষেত্রে যেটা বারবার বলি সেটা হচ্ছে মার্কেটে কেবিনেটের সাথে অ্যাভেলেবেল যে চিপ পিএসইউ গুলো আছে সেগুলোকে অবভিয়াসলি অ্যাভয়েড করো। একটু খরচা করে 2-3 হাজার টাকার মধ্যে একটা ভালো পিএসইউ লাগিয়ে নাও, যেটার জন্য তোমার কম্পোনেন্টসগুলো সেফ থাকে। ওকে, দেখো, ইউপিএস অনেকেই ভাবে ইউপিএসটা ম্যান্ডেটারি, কারণ কি ইউপিএসটা তোমার মানে পাওয়ার আপ ডাউন বা ভোল্টেজ ফ্ল্যাকচুয়েশন এইগুলোর সময় কম্পোনেন্টসগুলোকে হাওয়া হওয়ার থেকে বাঁচায়। বাট এর থেকেও বেশি মেজর রোল প্লে করে পিএসইউ এই জিনিসগুলোর ক্ষেত্রে। ওকে, তো মাথায় রাখো, পিএসইউটা একটা বেস্ট নেওয়া উচিত। নর্মাল পিএসইউ গুলোতে খুব চিপ ক্যাপাসিটার থাকে, তো ওইগুলোকে অ্যাভয়েড করাই বেস্ট। ওগুলো ভোল্টেজ আপ ডাউন নিতে পারে না। তো এই জন্য তুমি একটু খরচ করে একটা বেস্ট পিএসইউ লাগাও, যাতে তোমার কম্পোনেন্টসগুলো ঠিকঠাক থাকে। এই পিএসইউটা তুমি মার্কেটে 3350 টাকার মধ্যে পেয়ে যাবে, মেবি 3500 টাকা এদিক ওদিক হতে পারে। তো চেক করে দেখো, লোকাল মার্কেট বা অনলাইন যেখানে কম পাবে সেখান থেকে নিয়ে নিও। ওকে, দেন আসছে আমাদের নেক্সট কম্পোনেন্ট, সেটা হচ্ছে এসএসডি। দেখো, এসএসডি অ্যাজ এ প্রেজেন্ট ডেজ যে কোনো কম্পিউটারে এসএসডি ম্যান্ডেটারি। তুমি যে কোনো কোম্পানির এসএসডি লাগাতে পারো, তোমার যেটা কমফোর্টেবল। ঠিক আছে, সি ড্রাইভটা এসএসডি বানিও, মানে উইন্ডোজটা এসএসডির মধ্যে ইনস্টল করো, তার ফলে তুমি আলাদা একটা এজ পাবে। তুমি 120 GB 480 GB যেমনি হোক হিসাব মতো একটা নিয়ে নিতে পারো। তো এই বিলটায় আমি তোমাদের যে এসএসডিটা সাজেস্ট করছি সেটা হচ্ছে ওয়েস্টার্ন ডিজিটাল গ্রিন 240 GB এসএসডি, যেটা তুমি মার্কেটে 2500 টাকার মধ্যে পেয়ে যাবে। ওকে, অনলাইন একটু দাম বেশি হতে পারে, বাট লোকাল মার্কেটে তুমি এটা 2500 থেকে 2800 টাকার মধ্যে পেয়ে যাবে। দেন আসছি আমাদের নেক্সট কম্পোনেন্ট, সেটা হচ্ছে হার্ড ড্রাইভ। হার্ড ড্রাইভ যেটা আমি তোমাদের সাজেস্ট করবো সেটা হচ্ছে ওয়েস্টার্ন ডিজিটাল ব্লু 1 TB হার্ড ড্রাইভ। এই হার্ড ড্রাইভটার ব্যাপারে বিশেষ কিছু বলার নেই, অল ওভার সবাই ইউজ করেছে, সবাই এটার ব্যাপারে জানে। ট্রাস্টেবল, বেস্ট, বাজেট ফ্রেন্ডলি। 3500 টাকার মধ্যে এটা তুমি মার্কেটে দেখতে পেয়ে যাবে। এই বিলটাতে আমি তোমাদের যে ক্যাবিনেটটা সাজেস্ট করছি সেটা হচ্ছে চিপট্রনিক্স X310B মিড টাওয়ার ক্যাবিনেট। এটা তুমি মার্কেটে 2000 রুপিজের মধ্যে দেখতে পেয়ে যাবে। এই বাজেটের মধ্যে চিপট্রনিক্স এর মতো ব্র্যান্ডের সাথেই তোমার যেতে হবে, কিছু করার নেই। বাট ট্রাস্ট মি, চিপট্রনিক্স ইজ এ গুড ব্র্যান্ড। এটা বিল্ড কোয়ালিটি খুব একটা চিপ না, বাজেট হিসাবে ঠিকঠাকই। এই ক্যাবিনেটটার মধ্যে সামনের দিকে তুমি একটা RGB স্ট্রাইপ দেখতে পেয়ে যাবে। এছাড়া অল ওভার এয়ার ফ্লো এই ক্যাবিনেটটা মোটামুটি ভালো। এছাড়া তুমি 150 mm অব্দি সিপিইউ কুলার লাগাতে পারবে যদি এয়ার কুলার লাগাও। এছাড়া গ্রাফিক্স কার্ড তুমি 280 mm অব্দি সাপোর্ট পেয়ে যাবে। তো বুঝতেই পারছো, রুম এনাফ আছে। পিএসইউ সাউট তুমি দেখতে পাবে না, এটা কিছু করার নেই, কারণ কি এই বাজেটের মধ্যে তুমি পিএসইউ সাউট এক্সপেক্ট করোই না। তো অল ওভার এই কম্পোনেন্টস গুলো যেটা আমি তোমাদের সাজেস্ট করলাম সেগুলো অ্যাড করে দেখতে পাবে, অ্যারাউন্ড 28K সামথিং অব্দি তোমার বিলটার প্রাইস দাঁড়াচ্ছে। এই বিলটাকে আমি 27 থেকে 30K বলছি, কারণ কি দেখতেই পাচ্ছ মার্কেটের প্রাইস খুব ফ্ল্যাকচুয়েট করছে। তো কখনো কম্পোনেন্টস গুলোর দাম বেড়ে যাচ্ছে, কখনো কমে যাচ্ছে, সেই জন্য 30K অ্যারাউন্ড বলা। ওকে, বাট ট্রাস্ট মি, 30K এর উপরে যাবে না। এই বাজেটে তুমি পেরিফেরালস এক্সপেক্ট করো না। আই থিঙ্ক পেরিফেরালস বলতে তুমি এখানে শুধু কিবোর্ড মাউস মনিটর আর স্পিকার। তুমি যদি এই বিলটার সাথে একটা ঠিকঠাক মনিটর এবং কিবোর্ড মাউস আর স্পিকার পেয়ার করো, সেখানে তোমার হয়তো 35 বা 34K এর মধ্যে হয়ে যাবে, মানে 35 থেকে 34,000 টাকার মধ্যে এই বিলটা দাঁড়িয়ে যাবে সবকিছু নিয়ে। আর উইদাউট পেরিফেরালস এই বিলটা 30K। তো হোপফুলি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলো না। আর এই ধরনের অসম কন্টেন্ট পেতে, নিজেকে পিসি টেক কমিউনিটির মধ্যে আপডেটেড রাখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।